শীতের আড়ষ্টতা ভেঙে জেগে উঠেছে প্রকৃতি। দক্ষিণা বাতাসে ভাসছে পাখিদের গান, হৃদয়ের ব্যাকুলতা নিয়ে এসেছে বসন্ত। কবি নির্মলেন্দু গুণ লিখেছেন, হয়তো ফুটেনি ফুল রবীন্দ্রসঙ্গীতে যত আছে, হয়তো গাহিনি পাখি অন্তর উদাস করা সুরে বনের কুসুমগুলি ঘিরে। আকাশে মেলিয়া আঁখি তবুও ফুটেছে জবা, দুরন্ত শিমুলে গাছে গাছে তারি তলে ভালোবেসে বসে আছে বসন্ত পথিক। এই বসন্ত শুধু উচ্ছ্বাসের রং ছড়ায় না, আমাদের ঐতিহাসিক রাষ্ট্রভাষা আন্দোলনে ভাষা শহীদদের রক্তরঙিন স্মৃতির কথাও মনে করিয়ে দেয়। 1952 সালের 8ই ফাল্গুন বা 21-এর পলাশরাঙা দিনের সঙ্গে তারুণ্যের সাহসী উচ্ছ্বাস আর বাঁধভাঙা আবেগের জোয়ারও যেন মিলেমিশে একাকার হয়ে আছে। প্রকৃতি আজ সেজেছে বসন্তের সাজে, এতদিন ধরে যার অপেক্ষা সেই বসন্ত আজ সমাগত। আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসো বসন্তের রাজা গানের অনুষ্ঠানে সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজ এ বসন্ত দিনে বাসন্তী রং ছুঁয়েছে মনে, তোমাকে মনে পড়ে যায় চুপি চুপি ক্ষণে ক্ষণে নিঃশব্দে সঙ্গোপনে। আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলায়ে যাই, আমি মেঘে ঢাকা চাঁদের মতো জোছনা ঝরিয়ে যায়। এবারে এই গানটি আমরা শুনব মাকসুদা বৃষ্টির কণ্ঠে। ঝরিয়ে যায় আমি
রং লাগে এই সময়, সেই রঙের দোলা লাগে প্রেমিক হৃদয়ে। মন বলে উঠে, যদি তারে নাই চিনে গো, সে কি আমায় নিবে চেনে এই নবফাল্গুনের দিনে। গানটির পরিবেশন এখন আমরা শুনব শ্রেয়সী রায়ের কণ্ঠে। বসন্তে গাছে গাছে নতুন পাতা আসে, ডালে ডালে কোকিল, ফুলে ফুলে ভরে ওঠে প্রকৃতি। এ সময় প্রকৃতিতে ফুলের রেণু ছড়ায়, প্রকৃতি সাজে অপরূপ সাজে। ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাকলো দোল, কুসুম সৌখিন দক্ষিণ হাওয়ায় চিত্তগীত উতরোল।
এ গানটি এবারে আমরা শুনব তন্দ্রা সিংহের কণ্ঠে। Oh,
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। রবীন্দ্রসঙ্গীতের এ গানটি আমরা এবারে শুনব মধুলিকা মণ্ডলের কণ্ঠে। প্রকৃতির দক্ষিণা দুয়ারে বইছে ফাগুনের হাওয়া, কোকিলের কণ্ঠে আজ বসন্তের আগমনী গান, ফুলে ফুলে
ভ্রমর করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, সবই আজ জানান দিচ্ছে আজ পহেলা ফাল্গুন। এসো বসন্তের রাজা হে আমার, এসো এ যৌবন বাসর সভাতে। নজরুল সঙ্গীতের এই গানটি আমরা এখন শুনব ফাহমিদা রহমানের কণ্ঠে। Thank you.
সকল কুসংস্কারকে পেছনে ফেলে বিভেদ ভুলে নতুন কিছু নিয়ে এগিয়ে যাওয়া প্রত্যয়ে বসন্তের উপস্থিতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আবারও বাসন্তীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন। আশা করছি এই আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বসন্তের রঙে সবার জীবন হয়ে উঠুক রঙিন।